দেখেন এটা সুন্দর, অনেকগুলো মিশ্র। এগুলোর লাভ বার্ড করেন এক লাগে। কোথায় পাওয়া যায়? এটা মনে হয় সারা পৃথিবীতেই পাওয়া যায়। সারা পৃথিবী বলতে মোটামুটি লং ডিস্টেন্স না, আমাদের ইন্ডিয়াতে নাই। এটা সেন্ট্রাল এশিয়া আর মিডল ইস্ট। সুন্দর তো, সাদা আছে তো। ইন্ডিয়ায় তো সাধারণত সাদা স্কিন, হোয়াইট ককেশিয়ান নাই। মিডল ইস্টে। না, এখানে এসে খারাপ লাগে নাই, ভালোই দেখছি। বার্ড পার্কে একলা গেছিলাম তো, খেলে বুঝছেন, মজা লাগে নাই। আপনার আছেন তাও কথা কইতেছি। ওরা সেই ভালোই দলবদ্ধ ভাবে আছে। পেঁচা আছে। এগুলো তো বক না? এগুলো মনে করেন গ্রিল করলে ঠিক আছে। এগুলো গ্রিল সেই লম্বা ঠ্যাং আছে চাবাইতে। ক্যালসিয়াম ভরা। এ আসলে এই করেন তো, সার্দি আনতো ই আছে কোথায় আশেপাশে, কোথাও বার্ডেরই আছে কিনা, বার্ড পাওয়া যায় কিনা খাইতে। এটা তো পাওয়ার কথা, এখানে কাছাকাছি পাওয়ার কথা। দেখবো অনেক কামো অনেক মাছটা আছে ভাই। কারণ আমি আগের বার হচ্ছে গিয়া আইসে ওই যে ই খাইছি রাস্তায় দিয়ে, বাংলাদেশে পাওয়া যায়। রাস্তায় দিয়ে কাঁকড়া বাংলাদেশে পাওয়া যায়, কিন্তু বাংলাদেশে তো একটাও পাই না, মনে হয় খাইয়ে লাগছে সব ধরে। বাংলাদেশে রেডিয়েসের সমস্যা, নেটওয়ার্ক রেডিয়েসের প্রবলেম, এই কারণে এখন বাদ দেখা যায় না। হইতে পারে, কারণ বাংলাদেশে যে পরিমাণে স্ট্রং নেটওয়ার্ক পাই মোবাইলে, তো যে সিগন্যালটা মারে মানে মেনটেন করেন আর কি, একজন আরেকজনের থেকে বেশি ফ্রিকোয়েন্সি সারে পুরো। আপনি না একটা আমার থিওরি শিখাইলেন, আমি ওর ডাস্টবিন খুঁজেন কে? আপনি তো আমার একটা থিওরি শিখাই দিলেন, আমি তো এখন ওই রাস্তার মধ্যে হালাই দিয়ে পাই। আপনি না আমার শিখাইলেন। এই তো এটা ফ্লেমিঙ্গো, এটা বক্ত না, এটা ফ্লেমিঙ্গো। এটা খাইতে স্বাদ বেশি লাগে। ভাই একটা কফ করে একটা নিয়া জামার মধ্যে গেঞ্জির মধ্যে লিয়া যাইয়া খালি গরম করে গেলাম চুল্লিয়া গরম করে ফ্লেমিঙ্গো। এটা ফ্লেমিঙ্গো ডান্স দেখছেন? ফ্লেমিঙ্গো তো ডান্স করে, আমি দেখিনি। আগের বার ইতে গেছি ও সময় দেখিনি, এবারও দেখতেছি না। কোন সিজনে যেন ওরা ডান্স করে, ফ্লেমিঙ্গো ডান্স। দাঁড়ান, আপনি যান, সামনে যান, ভিডিওর মধ্যে উঠেন। দাঁড়ান, ফ্লেমিঙ্গো একটা নিয়ে দেখে ভাই, পকেটে বইরা নিয়ে মনে চলেন চলেন গ্রিল করে গেলাম। মালয়েশিয়া আবার সেন্সর লাগাইবে, পুরো আনসেন্সর একটা দাও। এটা রিং লাগাইছে কি? এটা কি মানে এনগেজমেন্ট রিং নাকি? এনগেজমেন্ট রিং না, এটা লাগাই দিছে যাতে চিনতে পারে। কে আবি তুই? হ্যাঁ কাম কাম, নইলে হয়তো ওগুলো কোনো ই করছে, ভয় পাওয়াই দিচ্ছে যে আর উঠতে পারবে না। ভাই গলার আওয়াজে স্বাদ লাগবে বুঝছেন? ঠিক নলি নলি মোটেল স্বাদ লাগবে গলা। এটা তো আমার বাংলাদেশে নাই না, এটা বাংলাদেশের না, ওয়েস্ট এশিয়াতে আছে। এই বাংলাদেশে তো আছে রে ভাই, এই যে জীবনে দেখছেন এটা বাংলাদেশে?
বাংলাদেশে জীবনে দেখছেন আপনি? আমি তো কোনোদিন দেখি নাই। বাংলাদেশের রিজনে যে থাকার কথা দেন না, যে পর্যন্ত আছে আপনার মেঘালয় পর্যন্ত আছে, মায়ানমারে নাই, আমাদের বাংলাদেশ পুরোটাই আছে। কচু আছে বাংলাদেশে, বাংলাদেশে থাকলে ভাই বাংলাদেশের যে আবহাওয়া তাতে থাকার কথা। থাকার কথা, কিন্তু হচ্ছে কি অনেক আগেই অনেক পূর্বপুরুষ, অনেক আগে ওই যে বিলুপ্ত হয়ে গেছে গা। আমাদের বাপ দাদার দাদারা মনে হয় খাইয়ে ফেলাইছে সব। এরা খাইয়া মনে হয় যে বংশধর রাই গেছেন। ইজিপশিয়ান গোজ। এই ভাই এটা তো সেই, এইটা হচ্ছে কি আসল ডাক। এতক্ষণ আর কি দেখছি ভাই, গ্রিলের কথা আর কি কইতেছিলাম, গ্রিল তো এই লাফাইতেছে গ্রিল চোখের সামনে। কিন্তু আসলে অনেক স্বাদের একটা জিনিস বুঝছেন। হ্যাঁ রিয়েলি আজকে তো এই যে ডাক রাইস দেখে আমার মনে হলো খাই। এই যে আরেক বান্দরের ফুট কত লম্বা দেখেন। ওদের এইটা পাখাটাই মনে হয়, মানে দেখে মনে হয় যেন সিরিয়া গেছে। ওইটারে দেখেন, ওইটার ফুট। না ওটা রয়েছে যে ওই যে ডাস্টবিন পাখি, ওটা রয়েছে মুখের মধ্যে বিরাট ডাস্টবিনের মতো। ওরা কি করে? ওই নিয়ে হচ্ছে ওদের খাবার, ওই যে খাবার গেলে ওই জায়গায় রাখে, রাখার পর আস্তে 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 ওই নিয়ে এই পাক টাক করে খায় ফেলে। ওরা যদি ওইটা যদি ছিঁড়ে যায় কোনো কারণে, তাহলে আর খাইতে পারে না, মরে যায়, না খাই মরে যায় আর কি। ওরা নিজের ওজনের চাইতে অনেক বড় বড় জিনিস খেয়ে লাইতে পারে, কারণ কি ওই যে বিরাট থলি আছে গলার নিচে। দেখেন না ইতে সিনেমার মধ্যে, আমি তো পাখি টাকির সিনেমা দেখি, এই যে কি বলে ওটারে, ডিসকভারি, ডিস্কো হালকা, এগুলো দেখি। আমার তো হাসপাতাল দেওয়া যায় এখন, কাজ থাকে না, কি করবো আর, বই বই খালি ছবি দেখি আর হচ্ছে গিয়া টুরিস্ট স্পট দেখি। কত বছর হয়েছে ছবি দেখি না বুঝছেন, এইসবটা। মুভি টুবি আমিও দেখি না কিন্তু। হ্যালো হ্যালো, নিউ গিন অস্ট্রেলিয়া, এটা দেখে আসছে, এটা সেম একই হ্যালো বাট, মানে কপি পেস্ট করে দিয়েছিস আর কি। জায়গা এটা মধ্যে জায়গা মার ছিল, ই নাই তো, যে বাদ ছিল এটা মারা গেছে, এই যেটার মতো, এটা তো নাই। নাম ফলো করে উঠে নিছে, এই যে এটা তো নাই, মারা গেছে, ওইটি রাইনা ধরে ধরে দিয়ে দিচ্ছে। কাকাতুয়া। সাউথ ইস্ট আমেরিকা নাই, এই তো এই তো এই তো এই তো। মারা গেছে কই, জীবিত পাখির আপনি মারাই দিলেন। তার নাম কি? হ্যালো, তার নাম কি? খা খা। ওরা হচ্ছে মুখটার ইউজ করে ইসের জন্য, মুভমেন্টের জন্য। পছন্দ নেই। এই যে কাকাতু, এটা কাকাতুয়ার মাথায় জুটি। এটাও তো রেয়ার বার্ড। রেয়ার তো, এটা তো বাংলাদেশি। না বাংলাদেশি না, খাইছে। এটা শুধু পাওয়া যায় ইস্টার্ন সোলোমন আইল্যান্ডে, অস্ট্রেলিয়াতেও না, নিউ গ্রিনেও না। এই যে এটা হলো নিউ গ্রিন, অস্ট্রেলিয়ায় যে স্বাধীনতা দিল কিছুদিন আগে। নিউ গিনি স্বাধীন? হ্যাঁ, এখন স্বাধীন দেশ। অস্ট্রেলিয়া দিয়ে দিছে আর কি, কোনো ছাড়াই। ওটা আইল্যান্ড তো অস্ট্রেলিয়া থেকে অনেক দূরে। আর অস্ট্রেলিয়া, আমি তো জানতাম নিউ গিনি স্বাধীন। না, একবার স্বাধীন ছিল। নিউ গ্রিন এই কিছুদিন আগে অস্ট্রেলিয়া থেকে মানে আলাদা হিসাবে প্রাধান্য দিল। তো গরিব তো অনেক, হ্যাঁ গরিব তো অনেক নিউ গিনি। গরিব, ওদের কোনো কারেন্সি ছিল না তো, পুরো অস্ট্রেলিয়ান কারেন্সি ইউজ করতে। কিন্তু এই যে এখন বর্তমানে ওদের মানে নাম হিসাবে